এবার আমরা দেখবো হচ্ছে আমাদের প্রবলেম নাম্বার ছিল এক্সারসাইজের 35 নাম্বার, মানে আগারওয়ালের 35 নাম্বার। ম্যাথটা ছিল কি, দ্য স্পিড অফ এ বোট ইন স্টিল ওয়াটার, মানে হচ্ছে মানে যে কোনো নৌকার গতি স্টিল ওয়াটার হচ্ছে 5 টাইমস দ্যাট অফ দ্য কারেন্ট, তার স্রোতের 5 গুণ। ইফ ইট টেক্স 1.1 আওয়ার্স টু রো এ পয়েন্ট বি ফ্রম এ ডাউন স্ট্রিম, তার মানে কি হচ্ছে এটা সময় নেয় 1.1 ঘন্টা কী করতে, পয়েন্ট বি থেকে পয়েন্ট এতে ডাউন স্ট্রিমে, মানে হচ্ছে স্রোতের অনুকূলে যাওয়ার জন্য। দ্য ডিস্টেন্স বিটুইন দ্য পয়েন্ট এ অ্যান্ড বি ইজ 13.2 কিলোমিটার, মানে পয়েন্ট এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 13.2 কিলোমিটার। হাউ মাচ ডিস্টেন্স ইন কিলোমিটার বের করতে বলছে। উইল ইট কাভার ইন 312 মিনিটস, মানে 312 মিনিটে আপ স্ট্রিমে সে কতটুকু ডিস্টেন্স অতিক্রম করে। এ খুবই সিম্পল একটা ম্যাথ। ফার্স্টে আমরা যে স্পিডটা ধরে নেব। ফার্স্টে আমরা ধরলাম কি, সবসময় চিন্তা করি সেখানে বানানগুলো আছে কারেন্ট হবে, কী হবে। আচ্ছা, এখানে আমাদের ফার্স্টে কী বলছে যে স্পিড অফ কারেন্ট ধরে নিলাম। স্পিড অফ কারেন্টটা হচ্ছে বি কিলোমিটার পার আওয়ার। আর স্পিড অফ এ বোট, আমরা নৌকার ব্যাগটা কত ধরছি আমরা, যেহেতু বলছিল কি দেখেন এখানে প্রশ্নে কী ছিল, 5 টাইমস মানে কত, 5 গুণ। তাহলে 5-এর মানে কারেন্টের 5 গুণ মানে হচ্ছে 5b। তাহলে আপ স্ট্রিম স্পিডটা হচ্ছে কত, আপ স্ট্রিম স্পিড হচ্ছে সবসময় অনুকূলে ব্যাগটা হচ্ছে নৌকার ব্যাগ থেকে স্রোতের ব্যাগটা মাইনাস হবে, তাহলে 5p মাইনাস বি। ডাউন স্ট্রিম হচ্ছে কত, 5b প্লাস বি মানে কত, 6b। তাহলে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন অনুসারে কী বলছিল, সে হচ্ছে 13.2 কিলোমিটার সে কী করছে, পয়েন্ট এ থেকে বিতে গেছে। হ্যাঁ, সে কোন স্পিডে গেছে, সে গেছে হচ্ছে ডাউন স্ট্রিম। ডাউন স্ট্রিম মানে কত, ডাউন স্ট্রিম হচ্ছে 6b। তাহলে 6b ইজ ইকুয়াল টু সময় লাগছিল 1.1 আওয়ার্স। নর্মালি এখানে বিয়ের মানটা বের করবো, বিয়ের মান বের করার পর আমরা আপ স্ট্রিম বিয়ের মানটা বসাই দিলে আপ স্ট্রিম স্পিডটা পেয়ে যাবো। আমাদের ডিস্টেন্স বের করতে বলছে, আপ স্ট্রিম মানে স্রোতের প্রতিকূলে হচ্ছে 312 মিনিটে। তাহলে মিনিটটাকে আমরা হচ্ছে সেকেন্ডে নিয়ে নেব। মিনিটটাকে সেকেন্ডে নেওয়ার সিস্টেমটা হচ্ছে 312কে জাস্ট হচ্ছে 60 দ্বারা ভাগ করে দিব, তাহলে কিলোমিটার আমরা অ্যান্সারটা পেয়ে যাব। ওকে।